তোমরা কি প্রফেশনাল ভিডিও এডিটর হতে চাও? তাইলে আজকের এই শর্ট ভিডিওটা দেখে নাও। আজকে তোমাদের এমন একটা ওয়েবসাইটের সাথে পরিচয় করাই দিব যে ওয়েবসাইটটা ব্যবহার করলে তুমি প্রফেশনাল ভিডিও এডিট করতে পারবে। চলো দেখিয়ে দিই। ফার্স্টেই তোমাদের ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিবে, সার্চ করে দিবে mindsen.com। এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে তুমি বিভিন্ন রকমের সাউন্ড ইফেক্ট পেয়ে যাবে, যেগুলা তোমার ভিডিওতে ইউজ করলে তোমার ভিডিওটা অনেক প্রফেশনাল হয়ে যাবে এবং কি দেখতেও সুন্দর দেখা যাবে। এখান থেকে ফ্রি সাউন্ড ইফেক্ট ইউজ করতে পারবে, কোনো টাকা পয়সা লাগবে না, একদম ফ্রি।